ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি নিউ টাউনে এয়ারক্রাফট মিউজিয়ামে। হে বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি রাজারহাট নিউ টাউনের কাছে এয়ারক্রাফট মিউজিয়ামে। আমরা যেহেতু বালি হয়ে যাচ্ছি, তো সেই জন্য আমাদের রুটটা হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ হয়ে। তো আমরা প্রথমে দক্ষিণেশ্বর ব্রিজ থেকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়ে যাব এবং সেখান থেকে রাইট সাইডে গিয়ে দমদম এয়ারপোর্টের ভিতর দিয়ে হয়ে বা বাইরের দিয়ে যে রাস্তাটা আছে ওটা দিয়েও যাওয়া যায়। 3 নম্বরের ভিতর দিয়ে গেলে একটু সুবিধা হয় আর কি। তো ওটার ভিতর দিয়ে আমরা গিয়ে রাজারহাট ওই চিনার পার্কের ওখান দিয়ে গিয়ে সোজা যাব। কিন্তু ওখানে যে মেন যারা যাবে, আমাদের যেসব ভিউয়ার্সরা আছে তারা তো নানান জায়গা থেকে হতে পারে। তো তাদের জন্য এই রাস্তাটা আমার সব থেকে বেস্ট যেটা মনে হয়, তোমরা তোমাদের ফোন থেকে গুগল ম্যাপে গিয়ে যে মেন লোকেশনটা সেট করবে, এমনি এয়ারক্রাফট মিউজিয়ামটা দিলেই চলে আসবে। কিন্তু যদি কারোর বুঝতে অসুবিধা হয় তার জন্য বলছি, এইটা মেনলি বিশ্ববাংলা গেট যেটা আছে, সেই বিশ্ববাংলা গেটের একদম কাছে, মানে ওখান থেকে জাস্ট হাঁটা পথ একটু হতে পারে। তোমার নিয়ারেস্ট মেন লোকেশন যেটা থাকবে সেটা হচ্ছে বিশ্ববাংলা গেট। তো ওইটাকে তোমরা ফলো করে সবাই যেও, তাহলে কোনো রকম অসুবিধা হবে না। এই যে সোজা যাবো ওই সামনে। তো এখন আমরা এসে গেছি এয়ারক্রাফট মিউজিয়ামে। অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল এখানে, তো অ্যাট লাস্ট আমরা আসতে পেরেছি এখানে। আমরা একটু বিকেলই বেরিয়েছি, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য রাস্তায় একটু জল জমে থাকার জন্য আমরা আসতে একটু দেরি হয়ে গেছে না, তাই জন্য এখানে এখন সমস্ত লাইট জ্বলে গেছে দেখছি। এয়ারক্রাফট মিউজিয়ামের জাস্ট একটু আগেই তোমরা গেলেই দেখতে পাবে যে ওই একদম আগেই, জাস্ট গেটের একটু আগে রাইট সাইডে বাইক রাখার পার্কিং আছে। আমরা যে এখন এসেছি, তো এখনও পর্যন্ত এখানে কোনো চার্জ পার্কিংয়ের জন্য লাগছে না। তো তোমরা যখন যাবে, আমি সত্যি জানি না তখন পার্কিং চার্জ নেবে কি না, বাট লাগে না পার্কিং চার্জ এখনও পর্যন্ত। ইচ্ছা ছিল বিকেল আসবো, দিনের বেলার ভিউটা আর এই লাইট জ্বেলে দেওয়ার পর যে ভিউটা আসছে সেটা একসাথে দেখানোর, কিন্তু আমরা সেটা পারিনি। কারণ আমরা যখনই ঢুকেছি জাস্ট তখনই এইখানকার যত লাইট আছে সমস্ত কিছুই জ্বেলে দেওয়া হয়ে গেছে। এয়ারক্রাফট মিউজিয়ামে ঢোকার জন্য 30 টাকা করে এন্ট্রি ফি লাগছে। তো আমরা দুজনে 30 টাকা করে এন্ট্রি ফি দিয়ে ভেতরে ঢুকে পড়েছি। এবার আমরা চারপাশটা ঘুরে দেখব আর তোমাদেরকেও পুরো মিউজিয়ামটা ঘুরিয়ে দেখাবো। একটা বিশেষ ইম্পর্টেন্ট কথা বলে দিই, যারা মানে বাড়ির যেসব বাচ্চারা আছে তাদের জন্য, যদি স্টুডেন্ট হয় এবং তাদের আইডেন্টিটি কার্ড থাকে, স্কুলের থাকে, তাহলে এখানে কিন্তু তাদের জন্য ফ্রি। বড়দের লাগবে, বাট যাদের আইডেন্টিটি কার্ড আছে তাদের কিন্তু এটা লাগবে না, স্কুলের আইডি কার্ড আর কি। সাথে করে আইডেন্টি কার্ডটা আনতে হবে, এখানে কাউন্টারে দেখাতে হবে, তাহলেই ফ্রি হয়ে যাবে।
একটা ইনফরমেশান দিয়ে রাখি, এটা হলো ইন্ডিয়ান নেভির একটা এয়ারক্রাফট। এটা এখানে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে এখানে মিউজিয়াম করা হয়েছে। এবং এই এয়ারক্রাফটটা লম্বায় 53 মিটার্স এবং ডানা টু ডানা 50 মিটার্স। এয়ারক্রাফট বিমানটা ঠিক কত বড় সেটা তোমরা এখানে এলে এক্স্যাক্টলি বুঝতে পারবে। নিজে চাক্ষুষ দেখা আর ভিডিওতে দেখার মধ্যে তো একটা তফাৎ থেকেই যায় না। তো আমি চাই এই ভিডিওটা দেখো, দেখে তোমরা এখানে আসো বাচ্চাদের নিয়ে, নিজেদের পরিবারের সাথে এখানে আসো, এসে একটা বিকেল এখানে খুব ভালোভাবে কাটিয়ে যাও। এখানে একটা রেস্ট্রিকশন আছে, যেটা হলো প্লেনের ভেতরে কোনো রকম শ্যুট মানে কোনো ভিডিও বা কোনো রকম ফটো সেগুলো ক্লিক করতে পারবো না বা ভিডিও করতে পারবো না। তো ভিতরটা যেমন তোমাদের দেখাতে পাচ্ছি না, বাইরে দিয়েই দেখালাম তোমাদেরকে, একটা সাসপেন্স করে রাখলাম যাতে তোমরা নিজেরা এখানে আসো এবং ভেতরটাকে ভালো করে দেখে এক্সপ্লোর করে যাও। একটা বিকেল কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা, কলকাতার খুবই কাছে, নিউ টাউনে। খাবার দাবার নিয়ে একদম চিন্তা করার কিছু নেই, কারণ এই মিউজিয়ামের বাইরে খাবারের জায়গা আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হও বা আমার চ্যানেলে বাকি ভিডিওগুলো দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিও। আমাদের ভিডিও এখানেই শেষ করছি। পুরো মিউজিয়াম আমরা কমপ্লিটলি ঘুরে ফেলেছি। তো এবার আমরা আমাদের বাড়ির দিকে একদম রওনা দেব। তো টাটা।